আসসালামু আলাইকুম, ফুডিজ ট্রাভেল অ্যাডভেঞ্চারে আপনাদের স্বাগতম। তো আপনারা আজকে আমার এই ভিডিওতে দেখবেন আপনারা কীভাবে দার্জিলিং থেকে নিউ জলপাইগুড়ি যেতে পারবেন। সম্পূর্ণ ইনফরমেশনই থাকবে আমার এই ভিডিওতে। তো আমি আমার টিকিট কাটছি হচ্ছে এখান থেকে সকাল 9:40 হচ্ছে ট্রেন ছাড়বে। তো আমার হাতে বেশ কিছুক্ষণ সময় ছিল, আমার টিকিটের প্রাইস ছিল হচ্ছে 1400 রুপি করে। তো যার কারণে আমার হাতে সময় ছিল অনেকক্ষণ। তো ভাবলাম যে স্টেশনটা একটু ঘুরে দেখি। তো চলে এলাম টয় ট্রেনের প্ল্যাটফর্মে। এখান থেকেই আমরা কিছুক্ষণ পরে হচ্ছে ট্রেনে উঠে পড়ব। সো স্টেশন থেকে অসাধারণ ভিউ দেখা যায়, কাঞ্চনজঙ্ঘার ভিউ আছে সাথে। আহা কি সুন্দর! আপনারা চাইলে এটাও আপনারা কিছুক্ষণ আগে এসে স্টেশনটাও এনজয় করতে পারেন, যেটা আমি করছি। সো ভাবলাম একটু ঘুরে ঘুরে দেখি কি আছে, কিন্তু ক্যামেরায় হচ্ছে একটু দূরে দেখা যাচ্ছে ভিউটা। তো আমার ট্রেন ছেড়ে দিচ্ছে। আমার এই ট্রেনে আমরা টোটাল যাত্রী ছিলাম 11 জন। আর ট্রেনে ব্যাগ রাখার জায়গা তেমন নাই। যদি কিনা সব যাত্রীর সিট ফিল আপ হয়ে যাইতো তাহলে ট্রেনের যাত্রীরা ব্যাগ কোথায় রাখতো? সবগুলি মেবি ট্রেনের ছাদের উপরে হইতে পারে। যাই হোক, ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরেই হচ্ছে চলে আসে বাতাসিয়া লুপ। অলরেডি আমরা বাতাসিয়া লুপের ভিতরেই আছি। এটাও একটা ট্যুরিস্ট স্পট। এখানে হচ্ছে মানুষ গাড়ি ভাড়া করে দেখতে আসে। জায়গাটা সুন্দর, অসাধারণ সুন্দর। এখান থেকেও হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়, যেটা অলরেডি আমরা দেখছি। এটা হচ্ছে ওয়েদারের উপর ডিপেন্ড করে। ওয়েদার ক্লিয়ার থাকলে দিনের বেলা এখান থেকেও আপনারা দেখতে পারবেন। বেসিক্যালি অনেক জায়গা থেকেই হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়। ওই যে দেখা যাচ্ছে দূরে কাঞ্চনজঙ্ঘার ভিউ, মজাই লাগতেছে। আর বেশ ভালো লাগতেছে। আমি তো ফার্স্ট টাইম হচ্ছে টয় ট্রেনে উঠেছি। আমার কাছে তো অনেক মজা লাগতেছে। হিমালয়ের এত কাছে, মেঘের রাজ্যে আমরা। আর সেই সাথে ট্রেন, কি যে মজা! যাই হোক, বাতাসিয়া লুপের 10 মিনিট পরে আবার ঘুম রেলওয়ে স্টেশনে চলে আসছে। এখানেও 5 মিনিটের জন্য থামাবে। ঘুম রেলওয়ে স্টেশন হচ্ছে ভারতবর্ষের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে 7500 ফিট অথবা 2200 মিটারও বলা যেতে পারে। এখান থেকে যাত্রী উঠে আবার আমাদের ট্রেন চলেছে, কখনো বাসাবাড়ির উপর দিয়ে, কখনো ঘন বন জঙ্গলের ভিতর দিয়ে। শুনেছি এই জঙ্গলে নাকি ময়ূর হরিণের দেখাও মিলে, যদিও আমরা পাই নাই। আবার কখনো লোকাল বাজারের গা ঘেঁষেই আমাদের ট্রেন আগে চলছে। আমরা এখন অনেক উপরে আছি। ট্রেনটা ঘুরায় ঘুরায় নিচে নামতেছে, ঘুরায় পেঁচায় অনেক নিচে নিচে নামবে। এখন অনেক উপরেই আছি, তো অনেক মজা লাগতেছিল। যাই হোক, আপনাদের একটা ইনফরমেশন দেই। আপনারা অনেকেই জয় রাইড করেন। জয় রাইড বেসিক্যালি 2-3 ঘন্টার হয়। যে বাতাসিয়া লুপ দেখলেন ওইটা, তারপর ঘুম রেলওয়ে স্টেশন, ওখানে গিয়ে ট্রেন ব্যাক করে আবার। সো এটার প্রাইস নেয় হচ্ছে 1000 রুপি। তো আপনারা চাইলে ওটাও বেটার অপশন হতে পারে। একেবারে শিলিগুড়ি পৌঁছে যেতে পারবেন অথবা নিউ জলপাইগুড়ি। তো আপনারা, যদিও সময় একটু বেশি লাগে, 8 থেকে 9 ঘন্টা লাগে, এটাও বেটার অপশন হতে পারে। যার যার ইচ্ছা, চয়েসের উপর ডিপেন্ড করবে। সো আমাদের ট্রেনটা চলতেছে আঁকাবাঁকা পথে। ওই যে দূরে গাছ, পাইন গাছ, তারপরে হচ্ছে পাহাড়ের অনেক উপরে সব কিছু দেখছি। আমরা অনেকটা নিচে নেমে গেছি। আমরা হচ্ছে যেদিন আসছিলাম, আজকে তো যাচ্ছি, একটু মনটাও খারাপ। এত সুন্দর কয়েকটা দিন পার হয়ে গেছে দেখতে দেখতে। যাই হোক, মনটা একটু খারাপ, চলে যাচ্ছি। যেদিন আসছিলাম ওই দিন হচ্ছে আমরা রিজার্ভ করে আসছিলাম। আমাদের রিজার্ভ কারের প্রাইস পড়েছিল 2500 রুপি। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো। ওয়েদার কিছুই ভিউ দেখতে পাচ্ছিলাম না। একই রোডে যায়, বাই রোডেও হচ্ছে এই রাস্তায়, আবার আমরা টয় ট্রেনে এই রাস্তায় যাচ্ছি। বাট যেদিন আসছি সেদিন রাতের বেলা, তো কিছুই দেখতে পাইনি। বাট 2টা চিতাবাঘ দেখেছিলাম, দৌড়ায় রাস্তা পার হচ্ছিল বাঘগুলা। তো ওইটা দেখেছিলাম। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সো আমরা এখন অনেকটাই নেমে গেছি।
রাস্তা। তো আর একটা জিনিস আছে, এই ট্রেনের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে জেড রিভার সিস্টেম। এই সিস্টেমটা হচ্ছে পাহাড়ের মানে শর্টকাট করার জন্য কিছুটা পিছিয়ে গিয়ে সামনে গিয়ে আবার নিচের দিকে নামে। তো এরকম সিস্টেম ছিল আমাদের টোটাল যাত্রাপথে 6টা। আমরা চলে আসছি তিনধারিয়া রেলওয়ে স্টেশনে। এখান থেকেই হচ্ছে আমরা আমাদের দুপুরের লাঞ্চটা করব। আপনারা যারা দুপুরের লাঞ্চ না করে উঠবেন, মানে দুপুরে লাঞ্চ কিভাবে করবেন? দুপুরে তো খাওয়ার মানে আমাদের ট্রেন তো ছাড়ে সকালে। তো আপনারা ট্রেনে খাবার যদি না নিতে চান, কার্শিয়ান রেলওয়ে স্টেশন ছিল আগে আমাদের, ওইটার ফুটেজ নেই নাই। তো ওখানে না খেতে চাইলে আপনারা হচ্ছে দুপুরে খাবার খেয়ে নেবেন বা খাবার নিয়ে উঠবেন, কারণ আপনারা 4 ঘন্টার আগে কিছুই খেতে পারবেন না, কারণ তেমন খাবারের ব্যবস্থা থাকে না। তো যাই হোক, আমরা নেমে মোমো খেয়েছিলাম। মোমোটা অনেক মজা ছিল। 8 পিসের দাম ছিল 70 রুপি। মোমো খেয়ে আবার আমাদের ট্রেন চলতেছে। আমরা নিচে নেমে গেছি, অনেক নিচে নেমে গেছি। তো দেখতে দেখতেই এই সুন্দর জার্নি কিভাবে শেষ হয়ে যায়। 9 ঘন্টা, মানে মনেই হয় না যে 9 ঘন্টা চলে গেছে। মনে হয় সে আরও কিছুক্ষণ থাকতো, আরও কিছুক্ষণ ওয়েদার মানে ভিউ দেখতাম, পাহাড় দেখতাম। অসম্ভব মজা। আপনারা সবাই এই ট্রেনের যাত্রা উপভোগ করবেন, যারা করতে চান করে দেখতে পারেন, অসম্ভব ভালো লাগবে। তো আরেকটা কথা বলি, আমরা হচ্ছে শিলিগুড়ি নামবো। শিলিগুড়ি হচ্ছে আপনার 2-3 মিনিটের জন্য থামে। রেলওয়ে স্টেশন একদম শেষের স্টেশনই হচ্ছে নিউ জলপাইগুড়ি। তো 2-3 মিনিটের জন্য যখন নামবে আমরাও নেমে পড়ি। এখানে আমরা 1 রাত ছিলাম, এই ট্রি গার্ডেনে চলে আসছি, আর কিছুক্ষণ পরেই নেমে যাব। তো আমরা 1 রাত ছিলাম, কারণ হচ্ছে আমরা বাস, ঢাকার যে বাস নিব ওইটা 5টা বাজে ছেড়ে যায়, এখন অলরেডি 5টা বাজে। তো কোনোভাবে আমরা বাস নিতে পারবো না, যাই তার কারণে হচ্ছে আমরা 1 রাত শিলিগুড়িতে ছিলাম। তো শিলিগুড়ি কোন হোটেলে ছিলাম, আশেপাশে কি আছে, এরকম একটা ভিডিও আমি করেছি শর্টকাট। তো আমার পরবর্তী ভিডিওতে আমি ওই ভিডিওটাও দিব, আপনারা চাইলে ওই ভিডিওটাও দেখবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি।